আরে মানুষের মিউজিক শুনে কেন, আমি তো বুঝি না। আমার এখন জিমাইতে মন লাগতেছে, আমি কম্বলের উপরে জিমিতেছি। আমার একটু লেগে যে মশারির ভিতরে হচ্ছে না, ভালো লাগে না। মুখটা ঠিক করে বই। আল্লাহর উপরে ভালো কি মানুষ লড়াচড়া করে, বুঝতে পারতেছি না। বেড়ে যেতে লই। আরে বাচ্চা বাচ্চা অনেকে ওইটা উঠতে বইতে পারছি। আসলে না, আরে বাবা আবার পড়ে গেলাম। ওইটা বুঝতে পারছি, ভালো না। ইটুর লেগে পড়ে যেতাম, ধরে থাই ঘুমামো। ঘুমো ধরছে কিন্তু আমার ঘুমাতে দেয় না, মশির ভিতরে ঢুকতে দেয় না। মশির উপরে রাখছে, কি করা যায়? আমার কি